এই ঘরোয়া রেমেডিটি বাড়িতেই বানিয়ে ফেলুন আর সেবন করুন। শ্বাসকষ্টের কষ্ট, গলায় ব্যথা, কাশি, ফুসফুসে সংক্রমণ সবকিছুই একদম দূর হয়ে যাবে। হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু ইনফরমেটিভ এই। বন্ধু, বর্তমান পরিস্থিতিতে আপনি হয়তো খুবই সাবধানতা অবলম্বন করে চলছেন। হয়তো বাড়ির থেকে বেরোচ্ছেন না, বা বেরোলেও মুখে মাস্ক ব্যবহার করছেন, নিয়মিত হাত ধুচ্ছেন এবং বাকি যা নিয়ম সবই মানছেন। কিন্তু তারপরেও কোনো কারণে যদি সর্দি, কাশি, গলা ব্যথা ইত্যাদিতে আপনি আক্রান্ত হন, যদি আপনার হঠাৎ করে সর্দি কাশি হয়ে যায়, তখনই আমাদের মধ্যে কিন্তু নানা রকম ভয় কাজ করতে থাকে। বন্ধু, আপনার যদি কোনো কারণে সর্দি, কাশি, গলা ব্যথা হচ্ছে, তাহলে আপনি এই রেমেডিটি সেবন করতে পারেন। এটি আপনার সকল সমস্যার সমাধান করতে পারবে। এমনকি ফুসফুসে সংক্রমণ বা শ্বাসকষ্ট হয়ে থাকলে তাও কিন্তু দূর হয়ে যাবে। এটি আপনার শরীর থেকে যে কোনো ভাইরাসের আক্রমণকে দূর করতে ভীষণভাবে কার্যকরী এবং যে কোনো বয়সের মানুষই এটি সেবন করতে পারবেন। সে বাচ্চা হোক বা বুড়ো, সকলেই এটি গ্রহণ করতে পারবেন এবং সেবন করা মাত্র খুব দ্রুত ভাইরাস তার শরীর থেকে পালাবে। তাই এই রেমেডিটি কিভাবে বানাবেন এবং কিভাবে সেবন করলে সঠিক এবং তাৎক্ষণিক উপকার পাবেন তা অবশ্যই জেনে নেওয়ার জন্য ভিডিওটি কিন্তু একটু স্কিপ না করে দেখতে থাকুন বন্ধু। কারণ স্কিপ করলে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনি নাও পেতে পারেন এবং আপনার এই রেমেডি বানাতে ভুল হয়ে যেতে পারে, এবং কিভাবে একে সঠিকভাবে সেবন করবেন সেটিও আপনি কিন্তু সঠিকভাবে জানতে পারবেন না। তো বন্ধু, চলুন ভিডিওটি শুরু করা যাক। তবে তার আগে যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন। বন্ধু, এই রেমেডিটি বানাতে যে সকল উপকরণগুলি লাগবে তা আপনি আপনার রান্নাঘরেই পাবেন এবং খুব সহজেই এটি আপনি তৈরি করতে পারবেন বন্ধু। কিন্তু এটি কাজ করবে খুবই দ্রুত, খুব দ্রুত আপনার সমস্ত সমস্যার সমাধান করে আপনার শরীরকে একেবারে সুস্থ করে তুলবে। বন্ধু, এর জন্য প্রথম যে উপাদানটি লাগবে সেটি হলো কালো গোলমরিচ। কালো গোলমরিচ আমাদের প্রত্যেকেরই বাড়িতে থাকে বন্ধু, কিন্তু আপনি অবশ্যই এই উপাদানগুলিকে ধুয়ে শুকিয়ে রাখবেন। বন্ধু, কালো গোলমরিচ আপনার লাগবে 20 থেকে 25টি। আমরা সকলেই জানি যে কালো গোলমরিচ সর্দি, কাশি দূর করতে ভীষণভাবে কাজ করে। এটি আমাদের গলার সমস্যা, গলার ব্যথা ইত্যাদি সারাতেও ভীষণ কাজ করে। যে কোনো রকম ভাইরাসের আক্রমণকে দূর করতে গোলমরিচ ভীষণভাবে কার্যকরী। এর সঙ্গে আপনার লাগবে লবঙ্গ। যতটা পরিমাণ আপনি গোলমরিচ নিয়েছেন তার থেকে অর্ধেক পরিমাণ আপনার লবঙ্গর প্রয়োজন, এবং লবঙ্গ নেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন বন্ধু, লবঙ্গর মধ্যে যেন এই ফুল থাকে, না হলে কিন্তু লবঙ্গ কোনো রকম কাজ করবে না। বন্ধু, লবঙ্গর মধ্যে থাকে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। এছাড়াও এর মধ্যে থাকে ইউজেনল, যা আমাদের সর্দি কাশি তো দূর করেই, সেই সঙ্গে বায়ু, পিত্ত, কফ এই তিনটে রোগকেই প্রশমিত করতে সাহায্য করে। বন্ধু, এই তিনটি সমস্যা যদি আপনার শরীরে না থাকে, তাহলে আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাও যেরকম বাড়বে, আপনার শরীর কিন্তু সব সময় সুস্থ থাকবে। এই দুটি উপাদানকে আপনার প্রথমেই ভালো করে একটু গরম করে নিতে হবে বন্ধু। শুকনো খোলায় এটিকে একটু হালকা গরম করে নেবেন বন্ধু। খেয়াল রাখতে হবে যেন এগুলো পুড়ে না যায়। এরপরে এই উপাদানগুলিকে আপনার গুঁড়ো করে নিতে হবে। সে আপনি শিলে বেটেও গুঁড়ো করতে পারেন বা মিক্সার গ্রাইন্ডারেও গুঁড়ো করতে পারেন। বন্ধু, এইবার আপনাকে নিতে হবে 2 ইঞ্চি আদা। এই 2 ইঞ্চি আদাকে আপনার আগুনে হালকা করে সেঁকে নিতে হবে। বন্ধু, আদা তো আমাদের শরীরের নানা রকম উপকার করেই থাকে, কিন্তু সর্দি কাশি দূর করতে আদার ব্যবহার অনস্বীকার্য। সর্দি কাশিতে আপনি আদা ব্যবহার করলে যে উপকার পাবেন আর কোনো কিছুতেই হয়তো অত উপকার পাওয়া যায় না। তাৎক্ষণিকভাবে সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি থেকে রিলিফ পেতে আপনার আদা ভীষণভাবে কাজ করে। বন্ধু, এই আদাকে আপনার একটু ভালো করে আগুনে সেঁকে নিয়ে তারপর এটিকে গ্রেট করে নিতে হবে এবং এর থেকে রস বার করে নিতে হবে। এর জন্য আপনার লাগবে 1 টেবিল চামচ পরিমাণ আদার রস। এরপরে বন্ধু লাগবে আপনার 1 টেবিল চামচ মধু। প্রথমে একটি বাটিতে আপনার মধু নিয়ে নিতে হবে এবং এর সঙ্গে আপনার মেশাতে হবে আদার রস। এর সঙ্গে আপনাকে 1 চুটকি হলুদ মেশাতে হবে বন্ধু। হলুদ যে আমাদের যে কোনো রোগকে দূর করতে এবং আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে, এ তো আমরা অনেকেই জানি।
এবার আপনি যে গোলমরিচ এবং লবঙ্গকে গুঁড়ো করে নিয়েছিলেন বন্ধু, সেইটি আপনাকে এর মধ্যে মেশাতে হবে। আপনি যদি পূর্ণবয়স্ক বা প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এটিকে প্রস্তুত করেন তাহলে আপনাকে এটি হাফ চামচ মেশাতে হবে, কিন্তু আপনি যদি এটি ছোট বাচ্চাদের জন্য প্রস্তুত করেন বন্ধু তাহলে তারও অর্ধেক অর্থাৎ 1 চামচের 1/4 আপনাকে এর মধ্যে মেশাতে হবে। তার সঙ্গে আপনাকে নিয়ে নিতে হবে 1 চুটকি বিট লবণ বা সন্দক লবণ। বন্ধু, এবার এই সবকটি উপাদান আপনাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার যে রেমেডিটি প্রস্তুত হলো বন্ধু, এইটি আপনার সমস্ত রকম সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট, ফুসফুসের সংক্রমণ সবকিছুকে দূর করতে পারে। কিন্তু আপনার জানতে হবে যে এটিকে আপনি কিভাবে সেবন করতে পারবেন। বন্ধু, এটি আপনাকে দিনে 2 বার সেবন করতে হবে। প্রথমত সকালবেলায় আপনাকে ঘুম থেকে উঠে খালি পেটে পানি পান করার আরো আধা ঘন্টা পরে এটিকে আপনার সেবন করতে হবে, এবং তারও আধ ঘন্টা পরে আপনি যে কোনো খাবার খেতে পারেন, এবং এটিকে আপনার দ্বিতীয়বার সেবন করতে হবে রাত্রে ঠিক ঘুমানোর আগে। ঘুমানোর আগে রাতের খাওয়ার অন্তত 1 ঘন্টা পরে এটিকে আপনার সেবন করতে হবে। বন্ধু, এই রেমেডিটি আপনাকে সেবন করতে হবে পরপর 3 দিন। 3 দিনের মধ্যেই আপনার শরীর থেকে যত রকম ভাইরাস দেখবেন খুব দ্রুত দূর হয়ে গেছে, এবং আপনার সর্দি, কাশি, গলা ব্যথা, শ্বাসকষ্ট ইত্যাদি সমস্ত কিছু একেবারে দূর হয়ে যাচ্ছে। বন্ধু, আপনার শরীরে যে কোনো রকম সংক্রমণকে দূর করতে এটি ভীষণভাবে কার্যকরী। তাই বন্ধু, অবশ্যই এটি বাড়িতেই বানিয়ে ফেলুন এবং আপনার যে কোনো রকম সর্দি কাশি জনিত সমস্যার সমাধান করুন। তো বন্ধু, এই ছিল আমার আজকের ভিডিও। আজকের ভিডিওটি আপনার কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন, আর বন্ধুদের সঙ্গেও শেয়ার করবেন। আর এরপরে দেখা হবে এরকমই কোনো ভিডিওতে। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।